যে আমরা हिंदी बोलबो नाकि हिंदी चलेगा जो भी बोलिए हिंदी बोलबो नाकि हिंदी में अच्छा है बांग्ला बोले हाँ हाँ बांग्ला बोले नाकि आज 3 दिन আগে আমি একটা ক্যামেরা অর্ডার করেছিলাম আজকে ক্যামেরাটা আসলো এখন পর্যন্ত খুলিনি প্যাকেটটা আজকে আনবক্সিং হবে canon 500 ইন্ডিয়ান প্রাইস অ্যাপ্রক্সিমেটলি 40,000 40,000 টাকা। তো এটা কেনার মূল উদ্দেশ্য হলো যে আমরা মালয়েশিয়া আছে আমাদের লাইফস্টাইল ব্লগ, তারপর আমাদের যে ওয়ার্কিং যে লাইফটা আছে ওটা আপনাদের সবাইকে দেখাবো, ডেইলি ব্লগ বলতে পারেন এটা। ওর জন্যই এত কষ্টের টাকা দিয়ে এই ক্যামেরাটা অর্ডার দেওয়া। ঠিক আছে, তো এটা আনবক্সিং করতে চলেছি আমরা। আজকে থেকে শুরু আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা দেখতে থাকুন। ঠিক আছে, আমরা কি কি ভিডিও বানাই খোলো বক্স, তাই না? দেখি আর কিছু ওকে স্টার্ট সব আসবে, সব দেখানো হবে। মা কালীর নাম নিয়ে বলছি। দেখি কি কি দিয়েছে। এই যে আমাদের ক্যামেরা এখনো পর্যন্ত ক্যামেরা না প্যাকেট খোলা হয়নি, এখনই আমরা খুলছি, আমরা দেখতে থাকি। ভাই খুব কষ্টের টাকা দিয়ে খোলা, তাই কি না? তা ভালো করে খোল, ঠিক আছে? প্যাকিং খুব ভালো করে যেন ক্যামেরায় যেন কোনো রকমের ক্ষতি না হয় সেরকম প্যাকেট করেছি আমরা। এটা এখন প্লাস্টিক কাটা হচ্ছে, হচ্ছে আমাদের ক্যামেরার ব্যাগ অলরেডি প্যাকিং 500 ব্যাগ 500 এবার আমরা ক্যামেরাটাকে বের করবো। চার্জার কেবল তা নাকি ব্যাটারি চার্জার, এটা হলো ডেটা কেবল। ওগুলো এখন সাইডে রাখি। এটা হলো সেই ব্যাক বেল, এটা ক্যামেরা গলায় ভালো, এটার কোয়ালিটি ভালো। এই যে দেখতে পাচ্ছেন ক্যানন ভাই। এবার ক্যামেরাটা আমরা বের করছি আস্তে আস্তে। লেন্স হচ্ছে 18x55 mm। আমরা আরেকটা প্লাস্টিক আছে, তো এটা প্লাস্টিকটা আমরা একটু কাটবো, তারপর ভালো করে দেখাচ্ছি। অনেক কষ্টের টাকা দিয়ে কিনেছি, অনেকটাই আনন্দে। লাস্ট ক্যামেরাটা বার হয়ে গেল। দেখতে অনেকটাই সুন্দর লাগছে ক্যামেরাটা। অনেকটা সুন্দর লাগছে, বাট যখন আমি এটা কিনবো, যখন আমি অনলাইনে ছবিটা, এই ক্যামেরাটা যখন আমি ছবি দেখি সবাই পারচেজ করেছে, তাদের নিউজগুলো আমি দেখি, তারা ছবি দিয়েছে যে শপি মালয়েশিয়ায় আছি আমরা, যে শপি থেকে আমরা এটা পারচেজ করেছি, ফটোগুলো আমরা দেখেছি,
সেম টু সেম এসছে। তাই এটা আমরা এখন অন করব, দেখি। ব্যাটারি কিন্তু আগে থেকেই ভরা আছে। চার্জ আছে কিনা ওটা দেখতে হবে। আমরা এখন অন করছি, দেখছি ওকে, অন হয়ে গেছে। नो कार्ड देखा ना, तो कार्ड नहीं दिया, कार्ड लगे। আমরা এখন কার্ড আবার অর্ডার করতে হবে, কারণ মেমোরি কার্ড দিইনি। ঠিক আছে, फीता लगा, बेल ऑप्शन ही नहीं है, लगे क्या मेमोरी कार्ड অপশন নেই। দেখেছি, किधर है इसमें, स्टोरेज थोड़ी होता है। যাই হোক ক্যামেরাটা অন হয়েছে, আমি অনেকটাই খুশি। যখন মেমোরি কার্ড কিনবো, মেমোরি কার্ড আজকে অর্ডার দেবো, কারণ মেমোরি কার্ড দেওয়া হয়নি। किसके पास है ঠিক আছে, তা মেমোরি কার্ড যখন অর্ডার দেবো, অর্ডার দিয়ে ভিডিও করব, ভিডিও আপলোড করব, তখন আপনারা দেখবেন। দেখতে থাকুন আমাদের আজকে থেকে ইউটিউব চ্যানেল। প্লিজ यूट्यूब चैनल नाम সেটা ভিডিওতেই আছে, ওটা সেটা ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন ইউটিউব চ্যানেলের নাম। पहले ऑर्डर करना चाहिए, पूछना चाहिए ना। और क्या मजा, अभी फोटो खींचना नहीं मिला तो। থ্যাংক ইউ। আজকের মতো লাইক শেয়ার সাবস্ক্রাইব। এখনো অনেক কিছু অর্ডার করেছি, ওগুলা দেখাবো পরে। हाँ। ঠিক আছে, ভীষণ হেভি এটা।